হ্যালো গাইস, আজকে বেরিয়েছি গাজল যাওয়ার উদ্দেশ্যে। এবং রাস্তার ধারে যে ব্রিজটা দেখতে পেলেন সেটা গাজল যাওয়ার সময় পরে ভালো। রাস্তার সাইডের যে দৃশ্যগুলো, গাছপালা খুব ভালো লাগছে এবং ওয়েদারটাও খুব ভালো বন্ধুরা। এবং যদি তোমাদের ভালো লাগে এই ধরনের ভিডিও পেতে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার আর লাইক করে দেবেন প্লিজ। আর দেখো বন্ধুরা, রাস্তার ধারে যে কত সুন্দর পরিবেশ,